হ্যালো ফ্রেন্ডস, রূপ এবং আমরা শো থেকে আমি রূপন্তী। আজকে ভ্যালেন্টাইন্স ডে, সো চলো দেখি ভালোবাসা এখন কিরকম এবং তখন ছিল কিরকম। কালকে ভ্যালেন্টাইন্স ডে কি আমার মজা গেল? অসম্ভব মজা। What was the best part of the movie? I reckon when they fell in love. It was so cute and so modern compared to modern. What's your idea of modern love? I don't know, it was really cute. It was like, I don't know, the movie was different to modern love now. It's like a bit different. It's a movie. You know? So what are you trying to say by modern love now? Dude, now you would expect it to be like Facebook. Facebook friend requests and stuff. And all that stuff. So how do you think love is on Facebook? Dude, that's just weird. It's like, this person says friends first. Yeah, you get like random friend requests. As in you just add them or you start talking to them. And then you get to know a person. Like, but first your friends and then through random ads you just fall in love. But it's really weird because you don't even meet the person. Exactly. Yeah, you still fall in love. Oh my god, Rupanti? Raisa, did you hear about Jessica? No. No, what happened? Did she? Dude, it was the cutest thing. What? Her boyfriend came at 7 o'clock in the morning. At her house. She was sleeping. Her parents? What about her parents? Her parents know about them, like, going out. So her parents know about her boyfriend? Her parents are okay with her boyfriend. That's It's really cute. So her boyfriend came at 7 o'clock in the morning because his boyfriend could drive. I think he's 16 or something. Aww. Really cute. And then he came with like roses and a box of chocolates and knocked on the door. Oh my god. And it was so cute. And then like I think Jessica's parents knew about it first. Oh, so Jessica's parents didn't tell Jessica. Mm-hmm. So then her boyfriend went up to her room and like knocked on the door and she was still sleeping. And then he full started singing to her and then he's like, "Happy Valentine's Day, baby." It was so cute. And apparently I think her mom videoed it or something. So does she still have it? Yeah, I think I saw that video on Facebook. Yeah, it was on Facebook. Did she upload it on Facebook? Everything's on Facebook these days. What's not on Facebook? Exactly. So that was pretty cute. What do you think 20 years ago that would have done instead of videoing? I don't think the parents would know. If a parent figured out you were friends with a guy 20 years ago, even if you were looking at a guy, that would be like, oh my god, who is that person? Exactly. You know what's weird? Now we communicate with Facebook, texting, MSN. Before it was like GT. GT? GT, yeah. Exactly. Wow, it's so different. No one buys GTs anymore. MSN. Like texting. It's like, what's up? Text. Instead of like GTs back then. GTs are like so long. They look so long. Love letters, yeah. And that would actually take like 1 week to arrive. Like literally. I know. Like you send a text message. Like 1 second. Not even 2 seconds. 1 second, it goes to another phone. Phone. Directly. Exactly. Just like that. And then it was like, chubby got a GT like exactly. Bangla movies. Bangla movies. They're like dramatic. They're like neighbors or something. I know. So dramatic. It's like, in this Bangla music, the guy, he gets like, gets up on a stool and puts GT on the brick wall. He's like a brick wall. Oh gosh. Yeah. Man, old times. I wonder what they did in Valentine's Day. It's so different from now. What do you think they did in Valentine's Day? ভালোবাসা দিবসের আসলে যেটা আমাদের সময়ের ভালোবাসার কথা আমার যেমনই পড়ে, আমি নিজে ভালোবাসা ওইভাবে আমাদের আসলে বিয়ের পরে ভালোবাসা, সুতরাং আমি না নিজে না করলেও আমি যেটা জানি যে আমার বন্ধুরা কিভাবে করতো বা আমার সাথে স্কুলে যারা পড়তো কলেজে ইউনিভার্সিটিতে তাদের আমার জানা আছে যে তারা কি করতো, মানে দেখেছি নিজেই। যেমন আমার ছোটবেলার কথাই মনে পড়ে যে আমাদের স্কুলে অনেক এই কিছু বন্ধুরা ছিল যারা স্কুলের ফাঁকে যখন টিফিন পিরিয়ড হচ্ছে দৌড় দিয়ে মেয়েদের স্কুলের সামনে যে ওরা হাজির হবে সবসময়, মানে এটা হচ্ছে ওদের একটা মানে মেয়েদের সাথে যোগাযোগ হওয়ার একটা সুযোগ মনে হয়। তারপরে দেখা যাচ্ছে যে যখন আমরা আবার কলেজে যাচ্ছি বা ইউনিভার্সিটিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ওই সিনেমা হলের সামনে যে দাঁড়িয়ে থাকা, যে কে কখন সিনেমা দেখতে যাচ্ছে, স্কুল ছুটির পরে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকা, নিউ মার্কেটে যাওয়া তো একটা বিরাট ব্যাপার ছিল, মানে প্রত্যেকদিন বিকেলে নিউ মার্কেটে যেতেই হবে। ব্যাচেলার যখন ছিল আমরাও দু এক সময় গেছি বন্ধুদের সাথে, তো এরকম আসলে এগুলো ছিল। তারপরে আরো যে মনে পড়ে যে ধরো আমাদের সময় আমাদের আরো কিছু বন্ধু বান্ধব যারা গান করতো, নাটক করতো, যারাই তো তারাও ওই
গানের আমরা গানের গ্রুপ করতে গেলে বা টেলিভিশনে প্রোগ্রাম করতে গেলে আমরা তখন তো ইয়াং ছিলাম, দেখা গেছে অনেকেই ওই টেলিভিশনের প্রোগ্রামের নাম করে রিহার্সালের নাম করে বাড়ি থেকে বের হয়ে গেছে, সারাদিন ঘুরে ফিরে রিহার্সাল হতে নাই, বাসায় যেয়ে বলে দিল যে আজকে রিহার্সাল ছিল বিরাট বড়। তো এরকম আর কি। তো আমাদের আমাদের সময় এরকম ছিল, যেহেতু এই জেনারেশনের যে যোগাযোগের যে সুযোগ, আমাদের সময় আসলে এরকম সুযোগ ছিল না, মোবাইল ফোন তো ছিলই না, এই ল্যান্ডলাইনই ছিল, সেই ল্যান্ডলাইন গুলো আবার কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল ছিল না, হয়তো পেট্রোল পাম্পে যে ভাই একটা ফোন করতে পারি কিনা এরকম ভাবে রিকোয়েস্ট করে হয়তো কোনো জায়গায় ফোন করতে হতো। হ্যাঁ, তো এরকম আসলে মোবাইল ফোন ছিল না, ল্যান্ডলাইন খুবই সীমিত, আর ওই চিঠি লেখা ছাড়া তো আর কোনো রাস্তা ছিল না, অনেকে চিঠি লিখতো সেগুলো ছিল। হ্যাঁ, আমার যেমন মনে পড়ে, আমাকে বলা হয়েছিল যে আমার যখন এনগেজমেন্ট হলো তখন ও বলল যে একদিন দেখা করতে হবে, ওই দেখা করা ম্যানেজ করতে যে আমার যে অবস্থা, ও আমার ছোট বোনের পিছনে লাগলো যে সংসদ ভবনের এখানে আসতে হবে, এখন আমার বোন হচ্ছে আমার মা বাবাকে খুবই কি কিভাবে কনভিন্স করলো, তারপর আমরা দেখা করলাম, খুবই কঠিন ছিল। এখনকার ছেলে মেয়েরা তো মানে খুবই ইজি ইজি ভাবে নিয়ে নিচ্ছে যে ভালোবাসাটাকে, যেমন আজকে বলছে ভালোবাসে তোমাকে, কালকেই আবার ছেড়ে দিচ্ছে, ওইটা আমাদের সময় আসলে ছিল না। তো আমরা মা বাবাকে অনেক ভয় পেতাম, তারপরে অনেক মানে বাইরে যাওয়াটাকে অনেক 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 সিরিয়াস মনে করতাম যে দেখা করতে যাব, তারপর যদি সম্পর্কটা না হয় তাহলে তো বদনাম হয়ে যাবে, একটু অন্যরকম ছিল আমাদের ভালোবাসা। তবে আমি মনে করি আমাদের সময়কার ওই ভালোবাসাটা অনেক মূল্যবান, এখন যেমন অনেক লাইট হয়ে গেছে, আমরা যেমন অনেক এক্সপেক্ট করি হাজবেন্ডকে, তারপরে মা বাবাকে, ওনাদের কথা শুনতাম, এটা আমার কাছে মনে হয় যে আমার ভালো লাগে ওই সময়কার ইয়ে সময়টাই আর কি। হ্যাঁ, আসলে সময়ের ব্যাপার এটা, আসলে আপেক্ষিক আমাদের কাছে ওটাই ভালো লাগে, হয়তো এই জেনারেশনের কাছে এটাই ভালো, এটা বলা খুব মানে দুরূহ ব্যাপার যে কারটা যে ভালো সত্যিকার। ভ্যালেন্টাইন দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা আসলে একটু প্রাচীন আমলের লোক, আমাদের সময় দিবস ভিত্তিক কোনো ভালোবাসা ছিল না, ভালোবাসা যে একটা দিবসের উপর নির্ভর করে বা একটা দিবসকে বিশেষ করে হয় এটা একটা কনসেপ্ট দাঁড় করিয়েছেন এখনকার তরুণ তরুণীরা। এটার একটা সুবিধাজনক দিকও আছে, সেটা হচ্ছে বলবার জন্য একটা নির্দিষ্ট দিন পাওয়া গেল, বলতে পারলো যে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু আমাদের সময় বিষয়গুলো ঠিক সেইভাবে ছিল না, কোনো নির্দিষ্ট সীমা গণ্ডির মধ্যে বন্ধন ছিল না, সেটা যেটা ছিল পৃথিবীর যে ইতিহাসটা প্রেমের সবচেয়ে যে প্রাচীন প্রেমের ইতিহাস। এখনো যদি আমরা কাউকে উদাহরণ ধরি, আমরা ভারতবর্ষের রাধাকৃষ্ণকে উদাহরণ ধরি, সিঁড়ি ফরাতকে উদাহরণ ধরি, তো সেই আমার তো কম্পিউটার ছিল না, SMS পাঠানো যেত না, এমনকি আমি যখন আমার সহধর্মিনীর সাথে প্রেম করেছি বিয়ের আগে 6 বছর, আমাদের সময় খুব কঠিন ছিল যোগাযোগ করাটা, কোথাও কফি খেতে যেতে তাকে নিয়ে আসবার জন্য যে বেগ এবং পরিশ্রমের প্রয়োজন ছিল সেই দিক থেকে আজকের তরুণ তরুণীরা অনেক অনেক বেশি এগিয়ে আছেন। SMS কম্পিউটার মোবাইল ফোনের মাধ্যমে দ্রুত যোগাযোগ করা যাচ্ছে, সেটা ভালোবাসাকে একদিক থেকে যেমন খুব দ্রুত করেছে আবার ভালোবাসার রংটাকে খুব দ্রুত ফিকে করে তুলছে। ওই জায়গাটাকে আমি খুব ভয় পাই, ভয় পাই এই কারণে আজকাল আমরা ভালোবাসার সাথে আরেকটা জিনিসকে শুনতে পাচ্ছি যেটা নাম বলা হচ্ছে ইপটিজিং। এই যে ভালোবাসার দুটো দিক আছে, কিন্তু একটি হচ্ছে তার সুশ্রী যে অবয়বটা, আরেকটা হচ্ছে তার কুৎসিত দিকটা। এটা আমি যেটা মনে করি এটা একটি সামাজিক সমস্যা, ভালোবাসার বিপরীত দিকটা, না না বলতে এবং গ্রহণ করতে না পারার যে অক্ষমতা, সেটাকে যখন আমরা এইভাবে ধ্বংসের একটা চিহ্ন হিসেবে দেখি, ঝলসে যাওয়া কোনো তরুণীর মুখ দেখি, তখন কিন্তু ভ্যালেন্টাইন দিবসকে ভ্যালেন্টাইন দিবস হিসেবে মানা যায় না। আমি আজকে যারা তরুণ তরুণী তাদের কাছে অনুরোধ করব, ভালোবাসবার জন্য একজন প্রেমিকার যেমন প্রয়োজন হয়, একটি তরুণীর যেমন প্রয়োজন হয়, সেই ভালোবাসাটিকে আরো বৃহৎভাবে পৃথিবীর মানুষের জন্য ভালোবাসা যায়। পৃথিবীতে যারা অমর হয়েছেন, যারা প্রেম করেছেন এবং তাদের এই প্রেমকে আন্তর্জাতিক এবং বিশ্বায়নে নিয়ে যেতে পেরেছেন, তাদের কথা মনে রাখলে ইফটিজিং এর মতো ব্যাপারগুলো দুর্বল হয়ে আসবে। ভারী কথা থাক, আমি যাকে প্রেম করেছি সেই বলুক তাকে আমি কিভাবে ভালোবেসেছিলাম। আজকালকার দিনে ছেলেমেয়েরা যত সহজে কথা বলতে পারে, টেলিফোন, ফেসবুক, মোবাইল, যেটা মানে দূরত্বটাকে অনেকটা কমিয়ে দেয়, এই যে বলল যে আমি তোমার সাথে কফি খেতে আসবো, একটা ফোন করে দিল। আর তখনকার দিনে ও আমাকে যখন ফোন করে দেখা করতে চাইতো, হয়তো আগের দিন বলে রাখতো যে আমি পরদিন তোমার সাথে ওই জায়গায় যাব, আমি ফোন করব,
তখন তো আর কর্ডলেস ফোন ছিল না, ফোনটা নিয়ে গিয়ে যে অন্য ঘরে থাকবো, তখন বেস্ট ফোন ছিল এবং আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, বাবা কাকা মা সবার সাথে। আমি জানি যে 10টার সময় সে ফোন করবে, ফোনের আশেপাশেই ছিলাম কিন্তু ফোনটা তুললো আমার বাবা, হ্যালো, ওদিক থেকে ফোনটা বন্ধ হয়ে গেল। আমি ঠিকই বুঝতে পেরেছি ও ফোন করেছে, একবার দুবার করার পরে হয়তো আর যোগাযোগের কোনো মাধ্যমই ছিল না, সেদিন হয়তো দেখাই হলো না। সেদিক থেকে এখনকার তরুণ তরুণীরা অনেকটা এগিয়ে। আর একটা জিনিস আমার মনে হচ্ছে, আমরা সবাই তো একসাথে বড় হয়েছি, সবাই সবাইকে রেসপেক্ট করতাম, মা বাবাকে ভয় পেতাম, সম্মান করতাম। এখনকার ছেলেমেয়েরা সম্মান করে না সেটা না, কিন্তু ওদের না একটা আলাদা জগৎ আছে, ওরা মনে করে আমার পার্সোনাল লাইফ আমার পার্সোনাল লাইফ, তুমি এটাতে ইন্টারফেয়ার করবে না। এখন কি আমরা মা বাবারাও হয়েও ছেলেমেয়েদের অনেক কিছু তো ওভাবে ইন্টারফেয়ারটা করতে চাই না বা করিও না, সেটাও ওরা কিন্তু অনেকটা সুযোগ পেয়ে যায়। সে তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসলো, ফোন করলো, ওর নিজের মতো দেখা করতে গেলো, যাওয়ার সময় বলে গেলো মা আমি একটু ঘুরে আসি, কোথায় ঘুরতে যাচ্ছে তো সেটা হয়তো বুঝতে পেরো, ওদেরকে আমরা হয়তো ওভাবে বলতেও পারি না, কিন্তু আমাদের দিনে সেটা সুযোগটা ছিল না। যেটার ভালো দিক খারাপ দিক দুটোই আছে, কারণ তরুণ তরুণীরা অনেক সময় ডিসিশনটা নিতে পারে না ঠিক মতো এই বয়সে। কাজে আমি সেই তরুণ তরুণীদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই ভালোবাসবে, ভালোবাসার মানুষকে খুঁজে নেবে, কিন্তু এটাকে একটু সময় দিয়ে বুঝতে হয় যাতে পরে এর জন্য পস্তাতে না হয়। আমি বলি কি, মান্নাদের একটা বিখ্যাত গান আছে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে, পাথরে লিখো নাম সে নাম খয়ে যাবে। আমি চাই আমার সন্তান প্রেম করে বিয়ে করুক, ভালোবেসে সঙ্গী নির্বাচন করুক, কিন্তু সেটি শুদ্ধ তার ভেতর দিয়ে। পৃথিবীর ইতিহাস হচ্ছে শুদ্ধ প্রেমের ইতিহাস। ভ্যালেন্টাইন ডেতে আবার সবাই সবার জন্য অনেক অনেক ভালোবাসা। নেক্সট টাইম আবার দেখা হবে। Until then, take care and happy Valentine's Day.